আপনার মন খারাপে এই শহরের দেওয়াল এতটুকু ভিজবে না। শোক প্রকাশ করে বিজ্ঞপ্তি ছাপা হবে না কোনো গণমাধ্যমের শিরোনামে। সহানুভূতি দেখিয়ে কেউ এগিয়ে এসে মুছে দিতে চাইবে না আপনার অশ্রুসিক্ত চোখ। তবু কেন আপনি এমন? নিজের কষ্টটা নিজের ভিতর পুষে রাখা যায় না? কেন বারবার প্রয়োজন হয় দ্বিতীয় কেউ? আপনার নীরবতায় কোলাহল থামবে না, এক মুহূর্তের জন্য থামবে না কথিত প্রিয়জনের ব্যস্ততার সমারোহ। চায়ের দোকানের বেজে চলা অবিরাম গান কিংবা হাইওয়ে হয়ে বয়ে চলা গাড়ির হর্ন, কিচ্ছু থামবে না। শব্দের মাত্রা কমবে না বিন্দু মাত্র। ভোর হলেই রোজ নিয়ম করে পাখিরা ডাকবেই, ব্যস্ততা বাড়বেই যার যার স্বতঃস্ফূর্ত দৈনিক রুটিনে। তবুও কেন নিজেকে বাকহীন ব্যক্তিত্বে ডুবে রাখার এত প্রয়াস? কেন নিজেকে মিথ্যা আশ্বাস দেওয়া হয়? কেউ একজন আপনার সাথে কথা বলার জন্য সময় বের করে রাখে রোজ। আপনার একাকিত্বে শহরের জ্যাম ঠেলে কোনো প্রিয়জন আসবে না। 244-1139 কল করেও মিলবে না বেলাবোস। আপনার একাকিত্বে সঙ্গ মিলবে না কাঙ্ক্ষিত জনের, শুধু জুটবে চারিপাশের অশোভনীয় হৈহুল্লোড়ের অবাধ গোলযোগ। চায়ের কাপে ছাপ থাকবে না দ্বিতীয় কারো, ইনবক্সে ভাসবে না আপনাকে নিয়ে কারো কোনো উদ্বেগ কিংবা নিয়ম ভাঙ্গার অভিযোগ। তবুও কেন সারাক্ষণ প্রিয়জন প্রিয়জন করে মন খারাপ সৃষ্টির এত আয়োজন? না, মিলবে না কেউ। দেওয়াল নিগিয়ে আপনার উদ্ধারের এত সময় কারো কাছে নেই। জেলবন্দি এমন এক কয়েদি হয়ে নিজেকে বদ্ধ করেছেন, অথচ শত ঘাস ফুরালেও, শত মাস ফুরালেও আপনার খোঁজ নিতে আসবে না কেউ। বস্তির ঢিলে ঢালা চালা ঘরের বেড়া ভেদ করে কান্নার আওয়াজ মাইল দূরে হাতে হতে কানে বাজলেও কংক্রিটের চার দেওয়াল ঘেঁষে বালিশ ভেজা আপনার কান্নার রেশ বেলকনি অবধি পৌঁছবে না। এ শহরে নির্মমতা আপনায় কাঁদাবে রোজ। চোখ মুছতে টিস্যু রাখুন, তবু দ্বিতীয় কারো কথা ভুলেও চিন্তা করবেন না। নীরবতা ভাঙুন, এতদিন ধরে বন্দি থাকা দেওয়াল টপকে শ্বাস নিতে শিখুন। ব্যস্ততার ভিড়ে নিজেকে জড়ান, প্রমাণ করুন আপনার জন্য আপনি কতটা প্রয়োজন। গলা ছেড়ে গাইতে থাকুন যা ইচ্ছে তাই বেসুরো সুরে, গলির মোড় কিংবা নদীর ধারে, রোজ সূর্য উদয়ের পর কিংবা রাত গভীর হলে। দিন শেষে আমি ভালো আছি মন খারাপের শহরে। নিজেকে ভালো রাখুন। একটি গদ্য কবিতা, কাঠগোলাপ নামে একটি কবিতা গ্রন্থ থেকে, ইমরান হোসাইন আদিবের লেখা একটি বই থেকে, একটি গ্রন্থ থেকে নিজেকে ভালো রাখুন গদ্য কবিতাটি পাঠ করলাম আমি মৌমিতা পাল। নমস্কার।